হ্যালো গাইস, আজ এখন আরেকটা নতুন ব্লগস নিয়ে এসেছি। আমি এখানে আসলে ব্লগস মানে আমি শ্বশুরবাড়িতে ব্লগস বানাই না কেন, ওখানে ভালো লাগে না আমার বানাতে। সবাই ভাবতে পারো ওইখানে কেন বানাও না, এখানে এসে বানাও। আমার ওখানে একদমই ভালো লাগে না এসব বানাতে, কিছু এখানে আমার ভালো লাগে নিচে। তো চলো তোমাদেরকে দেখাই আজকে আমার মা কী কী আইটেম রান্না করেছে। চলো তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করি। এই যে আমার মা ক্যাপসিকাম বড়া করছে। এই যে আমার মা, এই দেখো মা, এই যে ক্যাপসিকাম বড়া করছে। এখানে ডিম আমলেট করে তরকারি হয়ে গেছে। এই যে মাংস তরকারি আমার ভাই রান্না করেছে, তো আমাকে দিয়েছে অল্প টেস্ট করতে। এই যে আমার মা মটরও ভিজিয়ে রেখেছে, কালকে ঘুগনি হবে, এটা দিয়ে সকালে লুচি ঘুগনি হবে, তার জন্য মা মটরও ভিজিয়ে রেখেছে। আমি ভোল্টে দিতে এসেছি, তো এই জন্য এখানে মানে ভিডিওগুলো আমি বানাই, ভালো লাগে। আমি কালকে এসেছি আমি আমার বাপের বাড়ি, তো এখানে মানে একটু ফ্রিভাবে ভিডিও বানানো যায় শ্বশুরবাড়িতে, তো জানেনই সবাই। এর জন্য চলো তোমাদের সঙ্গে আরও ভিডিও আমি আপলোড করব, নেক্সট ভিডিওগুলো